আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস। আসলে জি এর উচ্চারণ জ নাকি গ। যেমন অ্যাঞ্জেল, এটার উচ্চারণ হলো অ্যাঞ্জেল, এখানে জি জ। অ্যাঙ্গেল, এটা এখানে জি এর উচ্চারণ গ। জাইগ্যান্টিক, এখানে জি এর উচ্চারণ প্রথমটা জি জ, পরেরটা গ। রিজাইন, এটার উচ্চারণ হলো, এখানে জি এর উচ্চারণ হচ্ছেই না টোটালি। সাইন, এখানেও জি এর উচ্চারণ হচ্ছে না। তাহলে আমরা দেখলাম জি এর উচ্চারণ কখনো জ হয়, কখনো গ হয়, আবার কখনো উচ্চারিত হয় না। তা আসলে এর কোনো নিয়ম আছে? অবশ্যই আছে। এর তিনটা নিয়মের মাধ্যমে আমি আপনাদেরকে এই সমস্যাটা খুব সহজে সমাধান দিতে চাই। সেটা হলো, জি এর পরে যদি ওয়াই ই আই এই তিনটা লেটারের যে কোনো একটি লেটার আসে, তাহলে তার উচ্চারণ হবে জ। যেমন জেনারেল, জিওগ্রাফি, জিঞ্জার। জিঞ্জার, জি এর পরে আই, দেখেন জি এর পরে এখানে ই, জেনারেল। জি এর পরে এখানে ই, জিওগ্রাফি। জি এর পরে আই, তাহলে জিন। জি এর পরে ই, তারপরে আর, জিঞ্জার। ইজিপ্ট, জি এর পরে ওয়াই, জন্য উচ্চারণ হচ্ছে ইজিপ্ট। জি এর পরে ওয়াই এম, জিম। তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। শুধুমাত্র মনে রাখতে হবে ওয়াই ই আই, এই শব্দটা দিয়ে মনে রাখবো, তাহলে আমাদের এই জি এর উচ্চারণের সমস্যা থাকবে না। এরপরে যদি এই ওয়াই ই আই বাদে অন্যান্য কোনো লেটার্স যদি জি এর পরে আসে, তাহলে তার উচ্চারণ হবে গ। যেমন গুড, ও আসছে, যে ও এখানে নাই। গ্রামার, গ্রামার, জি আর, জি ইউএন, এখানে ইউ, জি ইউএন। গান, জি এ এন জি, গ্যাং। এই শব্দ, এই দুইটা রুলের আচ্ছা কিছু ব্যতিক্রম রয়েছে, যেগুলো সঙ্গে সঙ্গে মানে এই রুল দুইটা পড়ার সাথে সাথে হয়তো আপনাদের মনে আসতে পারে। সে ব্যতিক্রমগুলো হলো, যেমন GIRL, গার্ল, এখানে জি এর পরে আই থাকা সত্ত্বেও এটা হলো গ। GET, গেট, এখানে ই থাকা সত্ত্বেও এটার উচ্চারণ জি। GIFT, গিফট। গিয়ার, গিভ, বিগিন। এই ধরনের কিছু ব্যতিক্রম রয়েছে। অবশ্যই ব্যতিক্রমের তালিকা একটু দীর্ঘ, তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ এরকম ব্যতিক্রম কিছু শব্দ আমাদের মনে রাখলেই চলবে। আর এই ব্যতিক্রম হওয়ার কারণটাও আমি আপনাদেরকে বলে দিতে চাই। সেটা হলো, ইংরেজি ভাষা অনেক সমৃদ্ধ একটি ভাষা। এই ভাষাতে শুধু ইংরেজি না, জার্মান, ল্যাটিন, গ্রিক, ফ্রেঞ্চ সহ পৃথিবীর অন্যান্য বিভিন্ন দেশের থেকে এই ভাষাতে অনেক ভাষার ইম্পোর্ট হয়েছে, অনেক ভাষা আমদানি হয়ে ইংরেজি ভাষাকে সমৃদ্ধ করেছে। তো এই বিভিন্ন ভাষা থেকে যে ভাষা শব্দগুলো এই ইংরেজি ভাষায় অন্তর্ভুক্ত হয়েছে, সেই ভাষাগুলো সাধারণত তাদের অনেক ভাষায় হলো অনেক শব্দই এই রুলের ব্যতিক্রম করে। যেমন জার্মান থেকে, জার্মান অরিজিন যত শব্দ আছে, সেটার উচ্চারণ, জি এর উচ্চারণ গ হয়। যেমন এগুলো সব জার্মান অরিজিন শব্দ, এজন্য আমাদের একটু মনে রাখতে হবে এভাবে। এবার আমরা আসি, জি এর উচ্চারণ কখন হয় না। জি যদি শব্দের শুরুতে জি প্লাস এন থাকে, তাহলে উচ্চারিত হয় না। আর শব্দের শেষে যদি জি প্লাস এন থাকে, তাহলে উচ্চারিত হয় না। শব্দের শুরুতে যেমন নেট, নোম, ন্যাশ। শব্দের শেষে যেমন সাইন, ক্যাম্পেইন, ফরেন। শেষে শব্দের শুরুতে জি এন থাকলে এর উচ্চারিত হয় না। তো যদি ভিডিও ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। আর সামনে যদি ভিডিও পেতে চান, তাহলে বেল বাটনটা ক্লিক করে
নোটিফিকেশন চালু করে রাখবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আপনাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। খোদা হাফেজ, আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।